হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটা ভিডিও যার ফটোগ্রাফার হলেন টম ফিস্ক। ইনি সম্ভবত ইন্দোনেশিয়ান এবং ইনি ইন্দোনেশিয়াতে কিছু ভিডিওগ্রাফি করেছে যা আমার খুব ভালো লেগেছে। তো আমার মনে হয় এই ছবিগুলো সম্ভবত উনি ড্রোন দিয়ে তুলেছেন। তো ড্রোন ফটোগ্রাফি ওনার এক্সেলেন্ট হয়েছে, আমার তো খুব ভালো লাগলো। চলুন আমরা সেই ড্রোন ফটোগ্রাফিগুলো আজকে দেখি বা ড্রোন ভিডিওগুলো দেখি। আমার মনে হয় যে আপনারও ভালো লাগবে। চলুন আগে ভিডিওটা আমরা দেখি। এই ড্রোন শটগুলো আপনার কেমন লাগছে আমাদের অবশ্যই জানাবেন। আর জানালে আমরা নিজেরাও উৎসাহিত হব যে আরো কিছু ফটোগ্রাফারের ছবি আপনাদের ভিডিওগ্রাফি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে কমেন্টস বক্সে একটা শেয়ার করুন, আপনার কমেন্ট শেয়ার করুন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করুন। তো আশা করি ভবিষ্যতে আরো কিছু ভালো ফটোগ্রাফারের ভালো ছবি নিয়ে আপনাদের সঙ্গে একসঙ্গে এভাবে দেখবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।